মাঝি রে একুল ভাসাইলি রে এবার চলো দেশে যায় ফিরে দরিয়ার মাঝি রে একুল ভাসাইলি রে এবার চলো দেশে যায় ফিরে দর্শন করতে পায় আজ চাঁদ সৌদাগর ধনে জনে পরিপূর্ণ করে ছুটে চলেছে ওই চম্পকের পথে আজ আনন্দে উৎসবে আত্মহারা হয়েছিস কিন্তু মুখে মাতা চণ্ডীর নামে জয়র ধরে পিতা ভোলা মহেশ্বরের নামে উলট ধরে আমায় করেছিস অপমান কোনো মতেই নয় চাঁদ তোর মুখের অট্ট হাসে যেন আমার হৃদয়ে শত হাতরে মারে না কোনো মতেই আমি আনন্দ উৎসবে মুক্তি হতে দেব না, আনন্দ কেড়ে নেব। তাই তো এসেছি এই ধরার বুকে। দিদি আমায় বলেছে যদি এই সময় চাঁদের সম্মুখে ছুটে যায় তবে সে বাধ্য হবে আমার চরণে পুষ্পাঞ্জলি, কারণ মানবের মনের পরিবর্তন ঘটতে পারে এই ধন জন পেয়ে। তাই আর ছুটে যাব আমি চাঁদের নিকটে। এগিয়ে চলো মাঝি ভাই, জগতে এগিয়ে চলো চম্পক নগরের পথে, এগিয়ে চলো সন্মুখ মানে আর মুখে বলো জয় শিব শম্ভো, জয় মা ভবানী, জয় হর গৌরী। চলো এগিয়ে চলো। আমি কি দেখতে পাই? ওই যে সন্মুখে দেখতে পাই এই সাগরের তীরে এক কল্পতরু বৃক্ষ। মাঝি ভাই সে দেখো সন্মুখে এক কল্পতরু বৃক্ষ। আমি আমার পিতার নিকট শুনেছি ওই কল্পতরু বৃক্ষের নিচে বিশ্রাম নিলে অঙ্গ শীতল হয়ে যায়। ওই বৃক্ষের নিকট মন প্রাণ উজাড় করে যা কিছু চাওয়া যায় তাই নাকি পাওয়া যায়। সত্যি বলছো বাবু। তাই তো মাঝি ভাই তোমরাও ক্লান্ত হয়ে পড়েছো, তোমাদের বিশ্রামের প্রয়োজন, আর আমারও
বিশ্রামের প্রয়োজন রয়েছে। তাই এক এক করে আমার 14 ডিঙ্গা এই সাগরের তীরে নোঙর করে দাও। আর ডিঙ্গা থেকে সবাই নেমে এসো। চলো আমরা সবাই সেই কল্পতরু বৃক্ষের তলায় বিশ্রাম নেব। বিশ্রাম নেওয়া হলেই আমরা পুনরায় যাত্রা করব আমার চম্পকনগরের পথে। জয় শিব, জয় জয় মা ভবানীর জয়, জয় শিব শব। হে হে কল্পতরু বৃক্ষ, আমরা তোমার তলায় আশ্রয় নিয়েছি। তোমার স্নিগ্ধ বাতাস দিয়ে আমাদের ক্লান্তি তুমি দূর করে দাও। আর এইটুকু তুমি আশীর্বাদ করো যে 14 ডিঙ্গা ধর নিয়ে আমি চম্পকনগরের পথে অগ্রসর হয়েছি। আমি যেন এই ধন আমার চম্পকনগরের রাজপ্রাসাদে নিয়ে পৌঁছতে পারি। জয় জয় কল্পতরু বৃক্ষের জয়, জয় কল্পতরু বৃক্ষের জয়, জয় কল্পতরু বৃক্ষের জয়। এসো আমরা সবাই বিশ্রাম নেব। জয় শিব শম্ভু, জয় মা। বিশ্রাম নিতে গিয়ে আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু এই ঘুমন্ত অবস্থায় এক নারী কণ্ঠ আমি শ্রবণ করলাম। সেই নারী কণ্ঠ যেন আমাকে চাঁদ চাঁদ বলে থাকে, আমাকে চন্দ্রধর বলে থাকে। এই জনমানবহীন সাগরের তীরে কোন এমন নারী রয়েছে যে আমার নাম ধরে স্মরণ না। আমার আদ্যা শক্তি মহামায়া এসেছে আমাকে আশীর্বাদ দেওয়ার জন্য। মা গো, তুমি যখন এই সাগরের তীরে এসেছো, মা তুমি আমায় আশীর্বাদ দাও যেন আমি আমার 14 ডিঙ্গা নিয়ে চম্পকনগরে পৌঁছতে পারি। তুমি যখন এসেছো এই সাগরের তীরে, সর্বপ্রথমে নাও সশ্রদ্ধ আমার শতকোটি প্রণাম। আমি তোমার আত্মা শক্তি মহামায়া মানো। তুমি আদ্যা শক্তি মহামায়া না, হবে কি মা লক্ষ্মী, না, মা সরস্বতী, মুন্ডমালিনী ভদ্রাকালী? তুমি আমার মা লক্ষ্মী নাও, তুমি আমার মা সরস্বতী নাও, তুমি মুন্ডমালিনী ভদ্রাকালী নাও। তাহলে আমি জানতে চাই কে তুমি? নারী কণ্ঠে আমায় চন্দ্রধর চন্দ্রধর বলে ডাকার সাহস দেখাও। কে তুমি? চিনিতে না পারিনি নারীর কণ্ঠস্বর। নারী রে, নারী রে, চিনিতে আমি কোনদিনই নারী। পাতালে বাসিনী, পাতাল বাসিনী, ত্রিনয়নী, ত্রিনয়নী, অষ্টকোটি নাগের জননী, অষ্টকোটি নাগের জননী, দেবী, দেবী মনসা, মনসা, মনসা। মনসা, এত সাহস তোর এই জনমানবহীন সাগরের তীরে তুই আমার নাম ধরে ডাকিস? আয় আয় রে ধামনা ফাটারি, একবার আমার সম্মুখে আয়, তবেই বুঝবো তুই দেবী। আয় আয়, কোথায় লুকিয়ে রয়েছিস? তুই যখন দেবী তাহলে চাঁদের সম্মুখে আসতে কেন এত বিলম্ব? জয়
এসেছে এই সাগরের তীরে শুধুমাত্র তোর ওই পবিত্র হস্তে, আমার পবিত্র হস্তে আমার এই রাঙা চরণে তোর ওই রাঙা চরণে চাই একটি বার পুষ্প জল। পুষ্পাঞ্জলি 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 সর্বকারী ওই পুষ্পাঞ্জলির পরিবর্তে আমি কি দেব জানে? আমি দেব ধিক্কার, লাঞ্ছনা, গঞ্জনা, আর দেব ঘৃণার ফুৎকার। ভুলে যাস না চাঁদ, আমার বিষের তাপে স্বর্গ মর্ত পাতাল কাপে দরিয়া পড়েছে আমার পেটাময় সব। আর তুইও ভুলে যাস না আমি শিবের বড় পুত্র চাঁদ সদাগর। এই চাঁদ করিয়াছি প্রতিজ্ঞা আমি যতদিন ধরা খাবে রহিব জীবিত কানি না পুজিব। আমিও করেছি প্রতিজ্ঞা, যখন এই ধরা ধামে এসেছে তোর ওই উঁচু মাথাটাকে টেনে আনবো। পক্ষীর গর্ভেতে জন্ম লঘু জাতি কানি আমার না চিরে করিস অহংকার বাণী। মাগিয়া চাইয়া খাস চবনের পূজা সেই মতো ভাবিয়াছি সেই চন্দ্র ধন রাজা। ভক্তি যদি থাকে তোর ভবানীর পাই তোর মতো শতকারী আমি অহংকারে ভুলে গেছিস সেই দিনের কথা? কোন দিনের কথা? সেই দিনে তোর মক্কার মন্ত্র আমি করেছি। এই করি মনে পড়ে তোর কি রূপেতে মহাজান মন্ত্র পর করিলি হর শালিকা করে কার রূপ ধরি আসি গলা খানে জড়িয়ে ধরলি মন তুই করলি প্রেম নিবেদন। আমিও মূর্খ চাঁদ তোর প্রেম জালে হইয়া আবদ্ধ কানে কানে মহামন্ত্র করিলাম পাঠ। ভুলে যাস না চাঁদ, ভুলে যাস না মনসার শক্তিকে। তাই তো তোকে বারবার করে বুঝছে বলে কি বলি জানিস? ও তোরে বলি বারো ও পুজো করিয়া মা নইলে রে তোর হবে জীবী তোরে, নইলে রে তোর হবে যে ও তোরে বলি বারো পুজো করিয়া বলি বারো পুজো করিয়া নইলে রে তোর হবে জীবী ধরে, নইলে রে তোর হবে জীবিত বিপদ আমার বিপদ লইলে কানে বিপদ হবে তোর চলে যায় এই মুহূর্তে নইলে দড়ি দিয়ে আমি পুজো যদি করিস মোরে করিব রাজা জনে জনে পাহারা দেবে আমারই প্রজা। চলে যা রে ভাতার ছড়ি আমার সম্মুখ থেকে চলে যা। আমারই পুজো যদি করিস মোরে করিব রাজা জনে জনে পাহারা দেবে আমারই প্রজা। ওই
হবে যে বিপদ। এখানে আয় আয় তোর পুজো করবো আয় ভাতা ছাড়ি আয় আয় চাঁদ, হ্যাঁ মনে রাখিস চাঁদ, আমি হবো জ্বলন্ত অগ্নিশিখা, আমি হব প্রবল বর্ষা আমি চলবো ডালে ডালে, আমি চলবো পাতায় পাতায় শঙ্কর নন্দিনী পদ্মাবতে, আমি শঙ্করের পর পুত্র চন্দ্রপতি আমি বিষাক্ত, সত্য তুই কাঁদবি তুই কাঁদবি চাঁদ, তুই কাঁদবি রে ভাতার ছড়ি তুই কাঁদবি বললাম কঠোর প্রতিজ্ঞা, এই, তোর এই 14 তলা মধুকর ডিঙাকে হ্যাঁ এই কালিদয়ের চলে হ্যাঁ? আমি দাবাং করবো। আমার 14 ডিঙ্গাকে এই সাগরে তুই ডুবিয়ে দিবি তাই না হ্যাঁ, চাঁদ, কে দেখ আমার মধুকর ডিঙ্গার দিকে এই সাগরের গভীরতা 13 তাল আর আমার মধুকর ডিঙ্গার উচ্চতা 14 তাল বললে থামো না ভাতা কিভাবে ডুবাবি আমার ডিঙ্গা? জানিস না চাঁদ, মনসার শক্তিকে চিনিস না, হ্যাঁ? তবে চেয়ে দেখ হ্যাঁ। কি করে রক্ষা করিস হ্যাঁ। তুই তোর মধুকর ডিঙাকে কোথায় পূর্ব দিকের বেগ বেগানে বর্ষণ করো। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ একে চারিদিক থেকে ঘন কালো মেঘ যেন গর্জন করতে করতে এই কাকড়া দহের দিকে ছুটে আসছে। সামাল করো সামাল করো তোমরা নিজের নিজের ডিঙ্গা সামাল করো আমার যেন একটিও ডিঙ্গা এই সাগরের তলায় না তলিয়ে যায়। সাবধান মাঝি ভাই সাবধান। একে ওই তো চাঁদের তেরোটা জানা জানা ডুবে যা। আমি কি দেখছি ওই তো পঙ্কিরাজ ডিঙ্গা মুহূর্তের মধ্যে সাগরের অতল করে তলিয়ে গেল। আমার রুদ্রাক্ষ ডিঙ্গা সেটিও সাগরের তলায় তলিয়ে গেল। সুধা নেতের ভাড়া সে ডিঙ্গাও আমি হারিয়ে ফেললাম। এক এক করে 13 খানা ডিঙ্গা আমার শরীর সমাধি হয়ে গেল। শোনো মাঝি ভাই 13 খানা ডিঙ্গা আমি হারিয়ে ফেলেছি কিন্তু আমার এই মধুকর ডিঙ্গা আমি হারাতে চাই না। তাই শক্ত হাতে ধরো হাত আর মুখে জয় দাও জয় শিব শম্ভু। এগিয়ে চলো এগিয়ে চলো এগিয়ে চলো মাঝি ভাই সবাই গুরুদেবকে স্মরণ করো গুরুদেব মা ভবানীকে স্মরণ করো ধীরে ধীরে এগিয়ে চলো। জয় শিব শম্ভু ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু